वेलकम ऑल माय डियर स्टूडेंट्स, वेलकम क्लास वन। आशा करी तुम्हारा सकले भलो आछो। आफ्टर लॉकडाउन इट्स ए न्यू सेशन एंड न्यू क्लासेस, वी विल बिगिन अगेन। आबार नतून करे क्लास शुरू आमादेर नतून बछरेर। एवं इन प्रीवियस ईयर व्हेनेवर यू वेयर इन क्लास पीपी टू, तुम्हारा जखन पीपी टू ते छिले तखनो तुम्हारे आमी मैथ नियेछि। आबार एखनो आजो किन्तु तुम्हारे आमी मैथ क्लास ही कराबो। तुम्हरा गत बछर मैथे अनेक किछु शिखेछो, अनेक किछु जानो। तुम्हरा सबाई प्रैक्टिस करेछिले, तो यदि प्रैक्टिस ना करे थाको ताहले आबार तुम्हारे करते हबे सेगुलो। आई थिंक यू आर अल गुड, अल वेल एंड अल फाइन। बाट नाउ आई विल नॉट वेस्ट एनी टाइम, आई विल जस्ट कम टू द मैटर। कोनो समय नष्ट ना करे तुम्हारे पढ़ानोते, तुम्हारे नतून अंक बोइए, नतून मैथ कॉपीते, नतून मैथ बोइए आमरा चले आसब। कि रही है सेखाने एकटू देखे नेब कि आछे, एवं तुम्हरा कि जानो सेटा तुम्हरा आबार भालो करे मने करते पारबे, तुम्हरा भालो करे जानते पारबे। यू कैन फाइंड योर सेल्फ अगेन, ह्वाट एवर यू हैव रिमेम्बर्ड, ह्वाट एवर यू हैव फॉरगॉटन, यू कैन अंडारस्टैंड एंड यू कैन रियलाइज। सो लेट सी ह्वाट इज इन योर बुक। एंड फार्ष्ट अफ अल आई वॉन्ट टू से वन थिंग, प्रथम तुम्हारे एक कथा बोले दी। तुम्हारे बोए प्रथम जो चैप्टारटा आछे नम्बर कन्सेप्ट, अबाउट नम्बर यू हैव वेल कन्सेप्ट आई नो। नम्बर सम्पर्के, संख्या सम्पर्के, तादेर बानान सम्पर्के तुम्हारे यथेष्ट धारणा रही है, आमी सेटा जानी कारण तुम्हारे आमी पीपीटी क्लास करिएछि, सेई धारणा आमार रही है। सो यू डोंट हैव टू फलो द फार्स्ट चैप्टर, देयर आर साम पिक्चर्स आर देयर, यू डोंट हैव टू डू एनीथिंग अबाउट दोज चैप्टार्स एंड दोज टॉपिक्स। सो प्रथम चैप्टार तुम्हारा छेड़े दाओ, प्रथम चैप्टार करार दरकार नहीं। फ्रम द बिगिनिंग we will do this from the second chapter, amra ditiyo chapter theke korbo, first chapter is not quite important, second chapter jeta amra korbo sekhane tomader sankha ba number, in english you can call number, there are some discussions are there ebong number somporke sekhane tomader dharona royeche। you all know from 1 to 100, tumra prottekei 1 theke 100 obdi number gulo jano to, so if you cannot remember you will read again, आबार तुम्हारा बाड़ीते पढ़वे। यू कैन टेक हेल्प अफ योर पेरेंट्स और टेक हेल्प अफ योर एनी एल्डार, दैन यू कैन रिमेम्बर अगेन। ताहले आमरा देखे नेब तुम्हारे बोए कि रही है, जे चैप्टारटार कथा आमी बोलछी सेखाने कि रही है आमरा सेटा एक बार देखे नेब। लेट्स सी ह्वाट इज इन योर बुक। যেটা আমি বলছিলাম তোমাদের সেকেন্ড চ্যাপ্টার দেখো, নাম্বারস, এন ইউ এম নাম বি ই আর এস, নাম্বারস ফ্রম ওয়ান টু নাইন, অর্থাৎ এক থেকে নয় অবধি সংখ্যা। তোমরা প্রত্যেকে ওয়ান টু থ্রি ফোর নাইন ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন, ডু ইউ অল নো দ্য স্পেলিং, দ্য নাম্বার নেম অর দ্য নাম্বার, তোমরা প্রত্যেকেই সংখ্যা এবং সংখ্যার নাম জানো তো। অ্যান্ড ইউ ক্যান সি দ্য ব্ল্যাঙ্ক স্পেসেস আর দেয়ার, এখানে দেখো তোমাদের ফাঁকা ঘর দেওয়া রয়েছে। অ্যান্ড ইউ হ্যাভ টু রাইট ওয়ান ওয়ান ইন এভরি ব্ল্যাঙ্ক স্পেসেস, ব্ল্যাঙ্ক বক্স। সো ওয়ান টু, অ্যান্ড ইউ ক্যান সি থ্রি ফোর, ফ্রম ওয়ান টু নাইন দেয়ার আর দ্য ব্ল্যাঙ্ক বক্সেস, অ্যান্ড ইউ হ্যাভ টু রাইট। ইউ ক্যান ডু দিস ইন কপি অর ইউ ক্যান ডু দিস ইন ইয়োর বুক অলসো। সো জাস্ট ইউ হ্যাভ টু রাইট ওয়ান টু ইন দ্য ব্ল্যাঙ্ক বক্সেস। So let's turn on the second page, the next page 7, 8, 9, and from here you can see there are some interesting things, you have all counted and circled, tumra gune gol dag dewa, tumra pp2 te korechile mone koro, tumra prottekei korechile, ekhane ki dewa royeche dekho, circle as many objects as given number, ki bolche cir cle circle, সার্কেল মানে তোমাদের কি বলেছি, সার্কেল মানে হচ্ছে গোল করা, গোল দাগ দেওয়া। দেখো এখানে কেমন করে দেওয়া রয়েছে, গোল দাগ দেওয়া রয়েছে, সার্কেল মিন্স গোল দাগ দেওয়া। তাহলে এখানেও এই যে নিচে সাত দেওয়া রয়েছে, নাম্বারগুলো ফলো করো, ফলো দ্য নাম্বার সেভেন ফাইভ নাইন থ্রি, এই যে নাম্বারগুলো দেওয়া রয়েছে তোমাদেরকে কি করতে হবে না, সেই নাম্বারগুলো তোমাদেরকে দেখে পড়ে, এই যে অ্যাপেল, এখানে টমেটো,
অ্যাপেল হ্যাট, লাইট, কাইটস যে ছবিগুলো দেওয়া রয়েছে সেই ছবিগুলোকে গুনতে হবে। এখানে তাহলে ফার্স্ট অফ অল এখানে কটা দেওয়া রয়েছে, চার বা ফোর, চারটে গুনে দেখো গোল করে দেওয়া রয়েছে। এর পরে কত আছে এটা, ইয়াস সেভেন, দ্য নাম্বার ইজ সেভেন। দেন কাউন্ট, ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন, সো ইউ হ্যাভ টু কাউন্ট সেভেন টম্যাটোজ হেয়ার। তোমাদেরকে এখানে সাতটা টম্যাটোতে সার্কেল করতে হবে, ঠিক এইভাবে এগুলো করবে। অ্যান্ড ইউ ক্যান অলসো প্র্যাকটিস ইট ইন ইউর কপি, ইন ইউর ম্যাথ কপি, তোমরা তোমাদের ম্যাথ কপিতেও প্র্যাকটিস করতে পারো। ইউ ক্যান টেল ইউর পেরেন্টস টু ড্র সাম পিকচার্স, আই হ্যাভ সাম প্রিপারেশনস ফর ইউ ইন মাই পার্সোনাল কপি, হোয়াট হ্যাজ বিন প্রিপেয়ার্ড ফর ইউ, ইউ ক্যান সি দেয়ার আর সাম নাম্বারস, ওয়ান দেখো একটা ছবি দেওয়া রয়েছে ওয়ানের জন্য, টু টু পিকচার্স আর দেয়ার, টি ডাব্লিউ ও, ক্যান ইউ রিমেম্বার, ক্যান ইউ রিমাইন্ড দ্য স্পেলিং এগেন, তোমরা মনে করতে পারছো ওয়ান টু থ্রি এর কী কী স্পেলিং দেওয়া ছিল। অ্যান্ড থ্রি, টি এইচ আর ডাবল ই, থ্রি দেখো তিনটে স্টার, লাইক দিস, ফোর ফাইভ সিক্স অ্যান্ড সেভেন এইট নাইন টেন, ইউ ক্যান সি নাইন বলস, টেন গ্লাসেস, সেভেন ডলস, এইট হ্যাটস, ফাইভ বলুনস, ফোর পেন্স, সিক্স ফ্লাওয়ার্স, থ্রি স্টার্স, টু বলস অ্যান্ড ওয়ান ক্যাট। সো দিজ আর সাম পিকচার্স, ইউ ক্যান প্র্যাকটিস ইট অ্যাট ইউর হোম, আই থিঙ্ক দ্যাট উইল বি রিয়েলি হেল্পফুল। উই আর নট ফেস টু ফেস, উই আর নট সিটিং ইন ফ্রন্ট অফ ইউ, আদারওয়াইজ আই উড হ্যাভ মেড ইউ ডু দ্য বোর্ড ওয়ার্ক অর ইন ইউর কপি, আমি তোমাদের কাছে থাকলে তোমাদেরকে নিশ্চয়ই বোর্ডে কিংবা কপিতে করাতাম। অ্যাজ আই এম নট উইথ ইউ, সো ইউ হ্যাভ টু প্র্যাকটিস অ্যাট হোম, যেহেতু আমি তোমাদের কাছে এখন নেই, তোমাদেরকে নিজেদেরকে করতে হবে। আমি তোমাদের দেখিয়ে দিলাম কেমন করে করবে। ইফ ইউ হ্যাভ এনি প্রবলেম ইউ ক্যান ইনফর্ম মি বাই এনি সোর্স, তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তোমরা আমাকে সেটা জানিও। আজ এইগুলোই রইল, তোমরা এগুলো দেখে পড়বে। ইন ইউর বুক দেয়ার আর অলসো দ্য সেম থিং হোয়াট আই টোল্ড ইউ লিটল আর্লিয়ার, একটু আগে যা বললাম এই দেখো এগুলো দেওয়া রয়েছে, তোমরা এগুলোও প্র্যাকটিস করতে পারো। কী রয়েছে, কাউন্ট, সিও ইউ এন টি, কাউন্ট, কাউন্ট মানে কি গোনা, কাউন্ট মানে হচ্ছে গোনা, অ্যান্ড ডব্লিউ আর আই টি ই, রাইট মানে কি হ্যাঁ লেখা, কাউন্ট মানে গোনা অ্যান্ড রাইট, কাউন্ট অ্যান্ড রাইট গুনো এবং লেখো। এখানে শার্ট জামার ছবি দেওয়া রয়েছে, দেখো কটা আছে, ওয়ান টু, তাহলে এখানে কী লিখবে, এই যে লম্বা লাইন আছে, লম্বা লাইন থাকলে কী করতে হয়, না সংখ্যাটা না, নাম্বারটা শুধু না, দ্য নেম অফ দ্য নাম্বার, ওই সংখ্যার নাম লিখতে হয়। তাহলে টু স্পেলিং কি, ইয়াস টু স্পেলিং ইজ টি ডাব্লিউ ও, টু, লাইক দ্য ফার্স্ট ওয়ান ইউ হ্যাভ টু ডু দ্য রেস্ট অফ দ্য থিংস, বাকি দিক বাকিগুলোও তোমাকে এভাবেই করতে হবে, সবগুলো এরকমভাবে গুনবে করবে। এগেন আই এম টেলিং ইট দ্যাট ইউ ক্যান প্র্যাকটিস ইট ইন ইউর কপি অ্যাট হোম, ইউ উইল আস্ক ইউর অ্যানি এল্ডার টু ড্র সাম পিকচার্স অ্যাট হোম অ্যান্ড ইউ উইল কাউন্ট অ্যান্ড ডু এগেন লাইক দিস, ইউ হ্যাভ অলরেডি প্র্যাকটিসড ইন পিপি টু, পিপি টুতে এরকম ধরনের অনেক করেছো, তোমাদেরকে করিয়েছি, তোমাদের পুরনো খাতা দেখবে, চেক করবে, কিন্তু এখানেও করতে হবে। ফার্স্ট অফ অল ডু দিস, এগুলো কেন দেওয়া রয়েছে বলো তো, কারণ তোমাদের দেখে নেওয়া হচ্ছে যে তোমরা পিপি টুতে যা যা করেছিলে সেগুলো ভালোভাবে মনে আছে না নেই, এইগুলোই এখানে বলা রয়েছে। যদি মনে থেকে থাকে এরপরে আমরা অন্য ম্যাথ করবো, ইউ উইল ডু দ্য আদার ম্যাথস, এবং সেগুলো করতে ইউ উইল গেট দ্য ইন্টারেস্ট, ইউ উইল গেট ফান, তোমাদের ভালো লাগবে, ইন্টারেস্ট পাবে। সো ফর দিস ক্লাস আই থিঙ্ক দ্যাট ইজ এনাফ, এগেন আই এম টেলিং দ্যাট ইফ ইউ হ্যাভ এনি প্রবলেম প্লিজ মেক মি ইনফর্ম, ওকে সো দ্যাটস ইট ফর টুডে, স্টে গুড, স্টে ফিট অ্যান্ড স্টে ওয়েল, স্টে হোম, থ্যাংক ইউ।